এখানে ইয়াসনাতে ল্যান্ড করতেছে টিম নাম্বার 24, আর টিম নাম্বার 24 এর পিছনে আছে টিম নাম্বার 10। টিম নাম্বার 24 এর এখনো কোনো চিকেন করতে পারেনি, তো দেখা যাক টিম নাম্বার 10 আজকে কি করে, ওরা চিকেন কি করতে পারে নাকি। আর ওইদিকে আমরা টিম নাম্বার 22 কে দেখতে পাচ্ছি। টিম নাম্বার 3 গেছে সেওটার ওইদিকে। টিম নাম্বার 8 এখনো ওরা মেবি মিউটে যাওয়ার জন্য এদিকে আসছিল, কিন্তু ওরা মিউটে যায়নি। টিম নাম্বার 4 কে আমরা দেখতে পাচ্ছি, ওনার কাছে শুধু একটা শটগান আছে। আর মিউটে দুইটা টিম আসছে। এদিকে আমরা জুবাইরকে দেখলাম, জুবাইর একজনকে ফিনিশ করলো, নকটা করেছিল রাকিব ভাই। এদিকে আমরা বাইপার ওসিয়ান ভাইকে দেখতে পাচ্ছি, আর সামনে আছে টিম নাম্বার 4। বাইপার টিম ওদেরকে স্পট করে রেখেছে, আর টিম নাম্বার 4ও মেবি ওদেরকে স্পট করে রেখেছে। ওরা যদি এদিকে রোডটা ক্রস করার ট্রাই করে তাহলে ওদের জন্য সমস্যাটা হয়ে যাবে। উনি পিক করেই বুঝতে পারছে, দেখতে পাচ্ছি একজনের এইচপি অনেকটা কমে গেছে, কিন্তু হয়তো বা সেটা নাবি বাই দিয়েছে। আর ওইদিকে আমরা বাইপার পিকাচু ভাইকে দেখতে পাচ্ছি। এদিকে পিকাচু ভাই খুব সুন্দর একটি ফ্ল্যাঙ্ক দিবে বলে মনে হচ্ছে। আর এদিকে তাজদিদ ভাইও ফ্ল্যাঙ্ক দিচ্ছে, যদি উনি আবার পিছনে ব্যাক করতেছে। এদিকে ইউবিএক্স আবির জোনে নক হয়ে গেছে পচিংকিতে মেবি। এদিকে তাজদিদ ভাই যদি ফ্ল্যাঙ্কটা দিত তাহলে খুবই সুবিধা হয়ে যেত। ওরা মেবি কার নিয়ে চলে যাওয়ার সাউন্ডটা পেয়ে গেছে, যার কারণে ওই দিক থেকে তাজদিদ ভাই আর ফ্ল্যাঙ্কটা দেয়নি। এদিকে আমরা বিলাক থর ভাইকে দেখতে পাচ্ছি, ওনার কাছে হেলমেট বেস্ট নেই। বাইপার টিম যদি এখানে পোস্টটা দিয়ে দিত তাহলে হয়তো বা ওদের জন্য অনেকটা হেল্প হয়ে যেত, বিকজ ওদের কাছে তেমন বেশি ভালো লুট ছিল না, হেলমেট বেস্ট ছিল না। এদিকে আমরা নবতে দেখতে পাচ্ছি এয়ারড্রপ 2-তে আছে এডব্লিউএম ডিবিএস। বাট ডিবিএসটা কেন দেয় সেটাই তো আমি বুঝি না, দেখলে মাথাটা হ্যাং হয়ে যায় ডিবিএস। বিডিএম ফ্লাশ বাইকে দেখতে পাচ্ছি, ওরা আজকে ডুয়ো খেলতেছে। আজকে ইনসেন্ট টিম আসতে পারেনি, ওদের ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে আজকে নেই ওরা। এদিকে আমরা একটা গ্রেনেড দেখতে পাচ্ছি, গ্রেনেডে নক হয়ে গেল। ফ্লাশ বাই হয়তো বা সেটা খেয়াল করেনি যে এদিকে গ্রেনেডটা কি করেছে। ফাইট দেখতেছিলাম এখানে, বিডিএম তন্ময় ভাইকে কিল করে দিয়েছে, ওরা ডো ভার্সেস স্কোয়াড খেলতেছিল, স্কোয়াডটা শেষ। এদিকে আমরা টিম নাম্বার 4 এবং পিকাচু বাইককে নক আউট করে ফিনিশ করে দেওয়ার ট্রাই করতেছে। যারা নক আউট করে ফিনিশ করার ট্রাই করে, এদিকে আমরা তাজদিদ ভাইকে দেখলাম যে নক আউট করে দিয়েছে, নাবি ভাইকেও নক আউট করে দিয়েছে। আর একজন প্লেয়ার আছে ওসিয়ান, নক আউট করার প্ল্যানটা বা চিন্তাটা করতে গেলে অনেক সময় এমন হয় যে নকআউট করার চিন্তা, নকআউট করে কিল করার চিন্তা থাকলে অনেক সময় এরকম হয়ে যায় যে ফিনিশ করতে যাওয়ার সময় টিমমেট এসে মেরে দেয়। তো ফিনিশ না করার চাইতে ফাইট নেওয়াটা, অন্য একটা এনিমিকে মারা, সেটাই মেবি বেটার। নকআউট করে ফিনিশ করতে গেলে অনেক সময়ই আমি খেয়াল করেছি যে ঝামেলা হয়ে যায়। এদিকে আমরা ইউএক্সপি টিমকে দেখতে পাচ্ছি,
ইউএক্সবি রাইডারকে আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা স্ট্রম বাইকে দেখতে পাচ্ছি, ওদের সাথে ফাইট হচ্ছে টিম নাম্বার টিম নাম্বার 10-এর। এদিকে আমরা এমজে কিং বাইকে দেখতে পাচ্ছি, তো ওদের সাথে ফাইটটা আমরা দেখি ফিনিশ করে দিচ্ছে এখানে। টিম নাম্বার 10-এর দুজন প্লেয়ার আছে সেকেন্ড ফ্লোরে। তো এদিকে এমজে কিং বাইক গ্রেনেড করতেছে। গ্রেনেডটা এদিকে টিম নাম্বার 10 ছিল মেবি, আমি ভুলে গেছি। টিম নাম্বার 10কে ওয়াইপ করে দিল এখানে। আজকে খুবই ভালো খেলতেছে টিম নাম্বার 24। আর ওইদিকে আমরা টিম নাম্বার 12কে দেখতে পাচ্ছি, ইউএক্সবি টিমের সাথে ফাইট হচ্ছে নিহাল ভাইয়ের টিমের। এদিকে বিলাক টিমের একজন নকআউট করে দিয়েছে। তো এখানে ইউএক্সবি টিম কি করবে? আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ডেভিল জাহিদ ভাই যাচ্ছে এমকে নিয়ে পুশ দেওয়ার জন্য। উনি মেবি এমকে খুবই ভালো ইউজ করে, বেশিরভাগ ম্যাচে আমরা উনিকে দেখি। আর নিহাল ভাই এদিকে নকআউট করে দিয়েছে কাকে নামটা পড়তে পারিনি। গ্রেনেড থ্রো ট্রাই করতেছে এদিকে জাহিদ ভাই। সবুজ ভাই নকআউট করে দিল ইউএক্সবি আবির ভাইকে। শুধু জোকার আছে, তো জোকার কি এখানে ক্লাচ করতে পারবে? 1 ভার্সেস 4 দেখা যাক। এখানে টিমমেট নকআউট করে দিল টিমমেটকে, সবুজ ভাই নকআউট করে দিল জাহিদ ভাইকে। এদিকে দুইটা স্মোক দেখতে পাচ্ছি নাকি, এদিকে নিহার ভাই কিল করে দিল ইউএক্সবি টিমের লাস্ট প্লেয়ারকে, জোকার। আর এদিকে আমরা আরেকটা ড্রপ দেখতে পাচ্ছি, এই ড্রপে আছে অগ এবং এটেক স্কোপ, লেভেল 3 হেলমেট বেস্ট, লেভেল 3 এর ব্যাগ। এই টিম নাম্বার 24 এখানে মেবি লুট করতেছে এখনো। আর ওইদিকে আমরা দেখতে পাচ্ছি টিম নাম্বার 3 মেবি, হ্যাঁ টিম নাম্বার 3 এখানে এয়ার ড্রপ লুট করতে এসেছে। একজন গাড়ির ভিতরেই বসে কভার দেওয়ার ট্রাই করতেছে। তো দেখা যাক এখানে কি হয়। ওদের আশেপাশে টিম আছে একটা, টিম নাম্বার 24, কিন্তু ওরা মেবি টিম নাম্বার 3কে খেয়াল করতে পারেনি যে ওরা এখানে ড্রপ লোড করতে এসেছে। আর ওইদিকে আমরা টিম নাম্বার 9-এর একজন প্লেয়ারকে দেখতে পাচ্ছি, এনএস সামির ভাইকে আমরা দেখতে পাচ্ছি। সামির ভাইয়ের টিমের সাথে ফাইট হবে বলে মনে হচ্ছে টিম নাম্বার 22-এর। তো দেখা যাক এখানে কি হয়। আমরা টিম নাম্বার 22-এর একজনকে দেখতে পাচ্ছি যে উনি পুশ দিতেছে, আর পিছন থেকে বাকি টিমমেটরা কভার দেওয়ার ট্রাই করতেছে। এদিকে অফসাইড বাইকে আমরা দেখতে পাচ্ছি একজনকে নকআউট করে দিয়েছে, গোস্ট বাই নকআউট করেছে একজনকে, জাভেদ ভাই একজনকে নকআউট করে দিল। তো আমরা ফাইটটাতে আস্তে আস্তে শেষ হয়ে গেল আজকের ফাইট। তো আমরা ওদের ফাইটটা দেখাতে পারিনি, তো আমরা অন্য একটা টিমের কাছে চলে যাই। এদিকে আমরা দেখতে পাচ্ছি টিম নাম্বার 22-এর একজন ফ্ল্যাঙ্ক দেওয়ার ট্রাই করতেছে। তো দেখা যাক এখানে কি হয়। আশা করি টিম নাম্বার 22 এখানে ভালো করে ট্রাই করবে, বিকজ 2 ভার্সেস 4 এটা ওদের জন্য অনেকটা অ্যাডভান্টেজ। তো এখানে টিম নাম্বার 22-এর একজন প্লেয়ারকে স্পট করতে পেরেছে এবং নকও করে দিয়েছে। খুবই সুন্দর স্প্রে এখানে একেএম দিয়ে।
এখানে রিভাইভ করাটা অনেক ঝামেলার হয়ে যাবে টিম নাম্বার 22 এর। আমরা গ্রেনেড দেখতে পাচ্ছি, উনি গ্রেনেড দিয়ে কিলটা কনফার্ম করার ট্রাই করতেছে, অনেকে ড্যামেজও খেয়েছে, ভালো গ্রেনেড ছিল। এদিকে ফারুক ভাইকে নক আউট করে দিল, অনেক রেড করে ফেলেছে স্পট করতে গিয়ে। আর উনি কিন্তু স্মোকের ভিতরে ওনাকে কিল করে দিল। উনি যদি স্মোকের ভিতরে বসে থেকে হিলটা করতো তাহলে ওনার পক্ষে 1 vs 4 ক্লাচ করাটা অনেক ইজি হয়ে যেত। এদিকে আমরা দেখতে পাচ্ছি নিহার ভাইয়ের টিমের সাথে ফাইট হচ্ছে টিম নাম্বার 4 এর। উনি এখানে প্রোন হয়ে স্কারের দিয়ে স্প্রে দেওয়ার ট্রাই করতেছে। দেখা যাক। এখানে সবুজ ভাই হিল করতেছে, রিফাত ভাই এদিক থেকে অ্যাঙ্গেল বানানোর ট্রাই করতেছে, কিন্তু মেবি উনি অ্যাঙ্গেলটা পাবে না। এদিকে সাগর ভাইকে গ্রেনেড দিয়ে নক আউট করে দিল, কী কারণে বুঝতে পারলাম না। এখানে ডিপি দিয়ে স্প্রে দেওয়ার চেষ্টা, কিন্তু ডিপি দিয়ে স্প্রেটা তেমন সুবিধাজনক হয়নি। এদিকে টিম নাম্বার 4 কী করবে, ওরা গাড়ি নিয়ে সামনে যেতে চাচ্ছিল, কিন্তু আবার ওরা পিছনের দিকে ব্যাক করতেছে। নক আউট করে দিল এদিকে নিহার ভাইও নক আউট হয়ে গেল। তার সাথে স্কোয়াডটা ওয়াইপ করলো সবুজ ভাই, এখানে 2টা কিল পেয়েছে। তো বিলাক টিম আজকে বেশি সুবিধা করতে পারেনি, আশা করি ওরা নেক্সট ম্যাচে খুব স্ট্রংলি ব্যাক করবে আর টিম নাম্বার 25কে ওয়াইপ করতে পারবে। তো এদিকে আমরা টিম 20কে দেখতে পাচ্ছি। টিম নাম্বার 20 রাকিব ভাইকে আমি দেখতে পাচ্ছি, ওরা ইয়াসনায়াতে আছে। অক্সাইড ভাই এদিকে একজনকে নক আউট করে দিল রাকিব ভাইকে। তো আমরা দেখি ফাইটটা। গোস্ট ভাই নক আউট করে দিল সাগর ভাইকে। তো এদিকে টিম নাম্বার 20 রাকিব ভাইকে রিভাইভ করাটা পসিবল না। এদিকে জোবার দেখলাম নক দিয়েছে, কিন্তু জোবার কিল দেওয়ার ট্রাই করতেছে, সেটা খুবই বড় একটা বোকামি ছিল। ও যদি পিছনে ব্যাক করতো বা কভারে চলে যে হিল করতো সেটাও ভালো হতো। তো দেখা যাক এখানে টিম নাম্বার 24 এবং টিম নাম্বার 20-র মধ্যে কেমন ফাইটটা হয়। এদিকে রাকিব ভাইকে আবার নক করে দিল, সরি কিউটা কনফার্ম করে দিল। আর ওইদিকে অক্সাইড ভাই টিপিপি নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে ডিডব্লিউ টিমের 2জন প্লেয়ার আছে, সাগর ভাই এবং আতিকুর ভাই। এদিকে সাগর ভাইকে স্পট করতে পেরেছে ওরা। আতিকুর ভাই কি করলো এটা, উনি কাকে নক আউট করার ট্রাই করতেছিল সেটা আমি বুঝলাম না। তো এখানে খুবই খারাপ ছিল আতিকুর ভাইয়ের গেম প্লেটা। তো এখানে খুব বাজে একটা পজিশনে টিম নাম্বার 20 এবং লাস্ট প্লেয়ার সাগর ভাইকেও কিল করে দিল। তো ডিডব্লিউ টিম আমার কাছে মনে হচ্ছে ওরা আগের চেয়ে কিছুটা ইমপ্রুভ করতে পেরেছে। আশা করবো ওরা খুবই স্ট্রংভাবে আমাদের রুম ম্যাচে ব্যাক করবে আর খুব ভালো খেলার ট্রাই করবে ওরাও। এদিকে আমরা আরেকটা ড্রপে দেখতে পাচ্ছি ডিবিএস। কেন ভাই ডিবিএস 6x বা 8x লাগিয়ে মারবে, ফালতু একটা গান। শর্ট গানের মধ্যে পাবজির মধ্যে সবচেয়ে বাজে একটা গান আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই ডিবিএস, তাও আবার ইয়ার ড্রপে। এদিকে আমরা টিম নাম্বার 22কে দেখতে পাচ্ছি। তো টিম নাম্বার 24 লিপ আপ করতে চলে এসেছে। তো এখানে আছে টিম নাম্বার 22। এদিকে
রুদ্র ভাই মেবি, উনি রিফাত ভাইকে নক আউট করে দিয়েছে। এদিকে ডিডব্লিউ টিমের একজন প্লেয়ার জোনের অনেকটা বাইরে। এদিকে রেবেল ভাইকে দেখতে পাচ্ছি আজকে উনি মিনি ইউজ করতেছে। ডিডব্লিউ টিমের যে প্লেয়ারটি জোনের বাইরে আছে উনি মেবি জোনের বাইরেই কিল হয়ে যাবে, নক আউট হয়ে যাবে। উনি ওনার স্কোয়াডের লাস্ট প্লেয়ার। এমজে কিং ভাইকে আমরা দেখতে পাচ্ছি, উনি ডিডব্লিউ টিমের লাস্ট প্লেয়ার, জোনে কিল হয়ে গেছে। গোস্ট বাইকে M24 দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছে লেভেল 3 হেলমেটের কারণে, হয়তো বা ইরাদ ভাই এখানে নক করতে পারেনি। স্নাইপিং এর বস হচ্ছে রেবেল ভাই, কিন্তু আজকে স্নাইপিং করতেছে ইরাদ ভাই। ওই দিন আমরা দেখেছিলাম যে ইরাদ ভাই, সরি, রেবেল ভাই খুবই ভালো স্নাইপিং করতেছিল, কিন্তু আজকে ওদের টিমের হয়ে স্নাইপার ইউজ করতেছে ইরাদ ভাই। এদিকে ইরাদ ভাই একজনকে নক আউট দিয়েছে, এদিকে এমজে কিং ভাইকে নক আউট করে দিয়েছে এবং অনেকটা ড্যামেজ দিয়ে দেওয়ার কারণে উনি কিউটা কনফার্ম হয়ে গেছে। তো দেখা যাক এখানে কি হয়। 3 vs 2 মেবি, 3 vs 2 যদি রিভাইভ করতে পারে তাহলে 3 vs 3 হবে। এদিকে বাইপার টিমের একজনকে নক আউট করে দিল অক্সাইড ভাই। ওইদিকে নক আউট করে দিল কোরাল ভাই অক্সাইড ভাইকে, এবং উনি গ্রেনেড দিয়ে কি ওটা কনফার্ম করা ট্রাই করতেছে। তো দেখা যাক এখানে কি হয়। হোয়াট দ্য হ্যাক, এখানে ভাইপার টিমের একজন উনি নক আউট ছিল, কিন্তু উনি কীভাবে এই দিক দিয়ে ভিতরে চলে গেল সেটা আমি বুঝলাম না। এদিকে তো কোনো ফাঁকা জায়গা নেই, উনি কীভাবে আসলো আই ডোন্ট নো। হয়তো বলে কোনো গ্লিচ, যার কারণে উনি এই ফাঁকা দিয়ে চলে আসতে পেরেছে। তো এদিকে উনি হিল করে নিচ্ছে। গোস্ট ভাই নক করে দিয়েছে ইরাদ ভাইকে এবং কোরাল ভাই নক করে দিয়েছে গোস্ট ভাইকে। আর এদিকে লাস্ট প্লেয়ারকে কিল করে দিয়েছে। আচ্ছা, এটা থার্ড পার্টি হয়ে গেছে। ডার্ক সবুজ ভাইকে আমরা দেখতে পাচ্ছি। রেভেল ভাই নক আউট করে দিয়েছে জাহিদ ভাইকে। এখানে ডেভিল জাহিদ ভাই কি রিভাইভ পাওয়ার চান্স? হ্যাঁ, উনি রিভাইভটা করে দিতে পারবে। এদিকে আমরা নিহার ভাইকে দেখতে পাচ্ছি, উনি জোনের বাইরে, ওনার এখন জোনে ঢুকে যাওয়া উচিত। উনি কোরাল ভাইকে নক আউট করে দিল। আর টিম নাম্বার 22-এ দুইজন প্লেয়ার জোনের এজে আছে। নিহার ভাই এখানে হিল আপ করতেছে, মানে ইরাদ ভাই জোনে নক হয়ে গেল। এদিকে ভাইপার টিমের একজন নিহার ভাইকে নক আউট করে দিয়েছিল, কিন্তু এদিক থেকে সবুজ ভাইয়ের অনেক ভালো একটা কভার ছিল, যার কারণে এখানে বেঁচে গেল নিহার ভাই। এদিকে আমরা রেবেল ভাইকে দেখতে পাচ্ছি যে রেবেল ভাই জোনের ভিতরে ঢুকে গেছে, আর বাকি টিমমেট আসতেছে, এখনও আসেনি, ওরাও চলে আসতেছে। তো দেখা যাক এখানে কেমন ফাইট হয় ওদের মধ্যে। এখানে কোন টিম আজকে চিকেন করবে লাস্ট ম্যাচে, লিডটা কি ধরে রাখতে পারবে টিম নাম্বার 25, সেটাই দেখার ব্যাপার। নিহার ভাই যদি এখানে ভালো করতে পারে, জাহিদ ভাই যদি ভালো করতে পারে, তাহলে হয়তো বা লিডটা ধরে রাখতে পারবে। তো দেখি আমরা এখানে কি করে আজকে নিহার ভাই। নিহার ভাই আজকে কিল পেয়েছে 4টা এবং সবুজ ভাই কিল পেয়েছে 5টা। এদিকে একটা গ্রেনেড দেখতে পাচ্ছি, জাহিদ ভাইয়ের দিকে এসে পড়লো, কিন্তু গ্রেনেডটা যদি কুক করে থ্রো করতো তাহলে হয়তো বা জাহিদ ভাই এখানে নক হয়ে যেত, কারণ গ্রেনেডটা খুবই ভালো ছিল এখানে। তো
এখানে যদি নিহার ভাই টিপিপি নিয়ে বসে থাকে তাহলে হয়তো বা একজনকে, উনি জোনের বাইরে পড়ে গেছে, উনি এখনও জোনের ভিতরে ঢুকতেছে না, কী কারণে সেটা বুঝলাম না, ওনার জোনে ঢোকা উচিত। রেবেল ভাই নক আউট করে দিল একজনকে, এদিকে নিহার ভাই জোনে নক হয়ে গেছে, সবুজ ভাই এখানে নক হয়ে গেছে। সবুজ ভাইকে রিভাইভ করার আগে, করতে গেলে হয়তো বা তখন যদি টিম নাম্বার 6 পুশ দিয়ে দেয় তখন ওদের জন্য সমস্যা হয়ে যাবে। তো দেখা যাক এখানে ওরা কি করে। তো রেবেল ভাই এখানে পুশ দিচ্ছে, মেবি রেবেল ভাই স্পট করার ট্রাই করতেছে কিন্তু সেটা পারতেছে না। দেখা যাক এখানে কি হয়। রিভাইভটা এখনো করতে পারেনি। এদিকে জাহিদ ভাইকে আমরা দেখতে পাচ্ছি উনি নকআউট করার ট্রাই করতেছে। আরডিএক্স ভাই এদিকে স্প্রে দিচ্ছিল, উনি অনেকটা ড্যামেজ পেয়ে গেছে এদিকে আরডিএক্স ভাই। আরডিএক্স ভাই এদিকে হিল আপ করে নিয়েছে, আরডিএক্স ভাই একজনকে নকআউট দিয়েছে, রেবেল ভাইকে নকআউট দিয়েছে, এদিকে ড্যাডি নকআউট দিয়েছে রিফাত ভাইকে। আর এইখানে আমাদের ম্যাচটা শেষ হয়ে গেল। আজকেও চিকেন করেছে টিম নাম্বার 25, ওরা আজকে খুবই ভালো খেলেছে। তো আজকের মতো বাই বাই।